হ্যালো আমার ভালোবাসার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ শ্বশুরের সাথে ঘটে যাওয়া দারুণ একটা ঘটনা নিয়ে আসলাম। আমাকে ঝটপট সাবস্ক্রাইব করে একটি হেডফোন কানে লাগিয়ে নাও। বন্ধুরা, যখন আমার বিয়ে হয় তখন আমার বয়স 21 বছর। আমার স্বামীর নাম সঞ্জয়। আমরা গ্রামে থাকতাম। আমি আর সঞ্জয় একই কলেজে পড়তাম। সেই থেকে আমাদের সম্পর্ক। আমি সঞ্জয়কে এতটাই ভালোবাসতাম বা এখনো বাসি যে তার কথা বা চেহারা না দেখতে পারলে আমার ভালো লাগতো না। একদিন হঠাৎ করে আমরা পালিয়ে বিয়ে করি। এবার আসি আমার শ্বশুর বাড়িতে। আমার শ্বশুর বাড়িতে তেমন লোকজন ছিল না, শুধু আমার শ্বশুর আর আমার স্বামী সঞ্জয়। আমার শাশুড়ি মা ওপারে চলে গেছে প্রায় 5 বছর আগে। এদিকে আমার শ্বশুরের অবস্থা বেশ ভালো ছিল, নিজের জমিতে চাষবাস করে ভালোই চলতো। বিয়ের পর যখন আমি শ্বশুর বাড়িতে প্রথম আসি তখন উনি আমাকে দেখে অনেক খুশি হয়েছিল, কেননা আমি যথেষ্ট সুন্দরী ছিলাম। যাই হোক, বিয়ের পর সঞ্জয়ের সাথে শ্বশুর আমাকে অনেক ভালোবাসতে লাগলো। আমি সঞ্জয়কে অনেক বেশি বিশ্বাস করতাম। কোনো সময়ই সঞ্জয় আমার চোখের আড়াল হতো না। সে আমাকে তার জীবনের চেয়ে বেশি ভালোবাসতো। প্রায় প্রতি রাতেই অনেক সময় নিয়ে এসে আমার মাঠে খেলতো। আমার কাছে এসে খুব দ্রুত আমাকে রেডি করত। সঞ্জয় বিভিন্ন স্টাইল ফলো করে আমার মাঠে অনেক খেলতো। আমি শুধু চোখ বন্ধ করে মজা নিতাম আর কোনো কথা বলতাম না। মাঝে মাঝে সঞ্জয়ের সাথে চোখাচোখি হয়ে যেত, তখন আমার হাসি ও লজ্জা লাগতো। বন্ধুরা, এভাবে সুখে শান্তিতে আমাদের দিনগুলো যেতে লাগলো। শ্বশুর ও স্বামী নিয়ে আমার ছোট্ট সংসারে সুখের অভাব ছিল না। সংসারের কাজ আর স্বামী ও শ্বশুর নিয়ে আমার দিন কাটতে লাগলো। এভাবে কিছুদিন যাওয়ার পর আমি বুঝতে পারলাম যে আমাদের পরিবারের মাঝে নতুন আর এক সদস্য আসছে। আমি আমার স্বামীকে বললাম। সে তো এই কথাটা শুনে মহা খুশি, আর তার সাথে আমার শ্বশুরও অনেক খুশি হলো। খুশির সংবাদটা পেয়ে কেন জানি সেদিন থেকে সঞ্জয় আমার প্রতি আরও যত্নশীল হয়ে গেল। এরপর সঞ্জয় শুধু হাসছিল আর কোনো কথা বলছিল না। বন্ধুরা, এখনো আমার বাবার বাড়ি থেকে আমাদের সম্পর্ক কেউ মেনে নেয়নি। আমার কপালে বেশি দিন আর সুখ হইল না। আমার জীবনে অন্ধকার নেমে আসলো। আমার স্বামী সঞ্জয় হঠাৎ করেই উপরে চলে গেল। আমি সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে গিয়েছিলাম। কারোর সাথে তেমন কথা বলতাম না। বেশি সময় একা একা বসে থাকতাম। তখন আমার একমাত্র বেঁচে থাকার উপায় ছিল আমার ছেলে দীপ। আমার স্বামী উপরে যাওয়ার 1 মাস পর আমার মা এসে আমাকে তাদের বাড়িতে নিয়ে যেতে চাইল, কিন্তু আমার শ্বশুর বলল যেতে চাইলে আমার কোনো আপত্তি নেই, আর এখানে কিসের আশায় থাকবে। কিন্তু আমার এক কথা, আমি আমার স্বামীর জায়গা ছেড়ে কোথাও যাব না। আমার মা আমাকে বলেছিল যে আমার এখনো তেমন বয়স হয়নি, তাই একটু ভেবে দেখতে। কিন্তু আমি আমার স্বামীকে এতই ভালোবাসতাম যে এগুলো একটা কথার কথা, মনে আমার কিছুই লাগতো না। সেদিন আমার মা আমাকে অনেকবার বুঝিয়েছিল, কিন্তু আমি তার কথা কানে তুলিনি। আর আমার স্বামী যখন বেঁচে ছিল তারা তখন একটা বারও খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেননি। আজ আমার স্বামী নেই, এখন আমাকে নিতে এসেছে। এই অভিমানে আমি আমার মাকে একেবারে নিষেধ করে দিই। আর তাছাড়া এখানে আমার শ্বশুর আছে। আমার শ্বশুরের তো আর কেউ নেই, তার একমাত্র ছেলে ছিল আমার স্বামী সঞ্জয়। আর আমার শাশুড়ি তো অনেক আগেই আমার শ্বশুরকে একা করে দিয়ে না ফেরার দেশে পাড়ি জমিয়েছে। তাই আমি আমার শ্বশুর আর ছেলের কথা ভেবে রয়ে গেলাম। আমার ছেলে দীপকে নিয়েই থাকবো স্বামীর বাড়িতে। মা নিরাশ হয়ে চলে গেলেন। এভাবে চলতে চলতে কয়েক মাস পর কেন জানি না আমার একা একা মনে হতে লাগলো। আর সাথে সাথে মনে হতে থাকে যে আমি কি ভুল করছি? আমার কি বাবা মার কথা শুনে চলে যাওয়া উচিত ছিল? এতদিনে আমি একজন পুরুষের প্রয়োজন কি সেটা বুঝতে পেরেছি, কিন্তু কিছু করার নেই। এদিকে খেলার অভাবে আমার মাঠের মধ্যে কেমন করতে লাগলো। এভাবে ভীষণ জ্বালায় দিনগুলো যেতে লাগলো। আমার জীবন যেন এখন অনেক বেশি অতিষ্ঠ হয়ে উঠেছে। মনকে আমি কিছুতেই সান্ত্বনা দিতে পারছি না। এতদিনে বুঝলাম যে একটি মেয়ের জীবনে একজন খেলোয়াড়ের কি ভূমিকা। এভাবে চলতে লাগলো সময়। গত 4 দিন থেকে অনবরত বৃষ্টি হচ্ছে। এই ঘন বর্ষায় একজন খেলোয়াড়ের অভাব আরো বেশি অনুভব করছি।
সত্যি বলতে কি, এখন আর আমার স্বামীর কথা মনে পড়ে না তেমন। এখন শুধু আমার একজন পুরুষকে মনে পড়ে, যে আমাকে তার শক্ত বাহুতে আবদ্ধ করে নেবে, তার খেলোয়াড় ফাটিয়ে দেবে আমার গর্ত। বন্ধুরা, এদিকে আজ সন্ধ্যে থেকে বিদ্যুৎ নেই, তাই আমার শাশুড় তাড়াতাড়ি চলে এসেছে বাড়িতে এখন শুধু আমি, আমার ছেলে আর আমার শ্বশুর। আমার ছেলে অনেক আগেই ঘুমিয়ে পড়েছে। রাত 8টা হবে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, সাথে থেমে থেমে বজ্রপাত। সে আমাকে বলল, বৌমা তুমি ভালো করে থেকো। আমি বললাম, বাবা আপনি না হয় আজ আমাদের ঘরে ঘুমান, আমার অনেক ভয় করছে। আমার শ্বশুর বলল, আচ্ছা ঠিক আছে। আমি খাটের ওপর আমার ছেলেকে নিয়ে ঘুমালাম, আর আমার শ্বশুর নিচে ঘুমালো। রাত 12টা কি 1টা হবে। হঠাৎ বিকট শব্দ করে একটা বজ্রপাত হলো, মনে হয় আশেপাশেই হয়েছে। আমি লাফ দিয়ে উঠে শ্বশুরকে ডাকলাম। আমার শ্বশুর বলল, কি হয়েছে? আমি বললাম, খুব ভয় লাগছে। এক লাফে আমার ছেলেকে নিয়ে আমি আমার বাবার পাশে চলে গেলাম। আমার শ্বশুর বয়স্ক মানুষ, তারপর আমি তার ছেলের বউ, তাই খারাপ কিছু চিন্তাতেও আসেনি। শ্বশুর মশাই এক পাশে, আমি মাঝে, আর আমার ছেলে আমার পাশে ঘুমিয়ে আছে। রাতে প্রায় 2টা হবে, তখন বৃষ্টি আরো জোরে পড়তে লাগলো। আমি ঘুম থেকে জেগে দেখি যে বাবা আমার উপরে হাত দিয়ে আছে। আমি ভাবলাম যে আমি ভয় পাচ্ছি তাই মনে হয়। একটু পরে খেয়াল করলাম যে আমার শ্বশুরের হাত কাঁপছে। আমি রাতে শাড়ি পরেছিলাম, তার ভেতরে কিছু ছিল না। হঠাৎ একটু জোরে বজ্রপাত হওয়াতে আমি চমকে উঠলাম, আর আমার শ্বশুরের দিকে সরে গেলাম, আর বুঝতে পারলাম যে তার খেলোয়াড়টা আমার সাথে আটকে গেল। এইভাবে 2 মিনিট থাকার পর খেয়াল করলাম আমার শ্বশুরের খেলোয়াড়টা শক্ত হতে শুরু করেছে। আমি যেন সব ভুলে গেলাম, অজানা এক শিহরণ হতে লাগলো। এভাবে চলে গেল 10 থেকে 15 মিনিট। বন্ধুরা, এখন কি করব বুঝতে পারছি না। এদিকে শ্বশুরের খেলোয়াড় কাঁপার কারণে আমার সাথে ঘষাঘষি লাগছে, আর আমি নিজেকে রাখতে পারলাম না। আমি আমার শ্বশুরের দিকে ঘুরে উনারটা ধরে ফেললাম। এতদিন পর আজ আবার আমার মধ্যে চেতনা চেপে গেল। শ্বশুর চুপ করে আমার দিকে তাকিয়ে দেখতে লাগলো। আমরা দুজনে সবকিছুই ভুলে গেলাম। শ্বশুর আমার খেলার মাঠে তার খেলোয়াড় নামিয়ে দিল। আমি চরম আরামে শ্বশুরের স্বাদ নিতে লাগলাম। বন্ধুরা, আজ এ পর্যন্তই। এরকম নতুন নতুন ঘটনা শুনতে আর ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। আর হ্যাঁ, তোমাদের সুন্দর ওই নোকটা দিয়ে লাইক দিতে আর কমেন্ট করতে ভুলে যেও না যেন। সবাই ভালো থাকো, আরামে থাকো।